এখন থেকে আপনি যদি চান আপনার কোনো ইলেকট্রনিক ডিভাইস মোবাইল থেকে শুরু করে কম্পিউটার, ল্যাপটপ, ক্যামেরা ইত্যাদি প্রাথমিক যে সমস্যা রয়েছে সেটা ঘরে বসে ওয়েবসাইটের মাধ্যমে তাদের গাইড এবং ভিডিও দেখে সমাধান করতে পারে। সেটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার আইডিটি ফলো করে রাখবেন, এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু আসতেছে। প্রথমে আপনাকে তাদের ওয়েবসাইটে যেতে হবে, যে কোনো ব্রাউজার দিয়ে আপনি তাদের ওয়েবসাইটের যদি নাম লিখেন, তাদের ওয়েবসাইটের নাম হচ্ছে iFixIT। এইটা লিখে যদি আপনি সার্চ দেন তাহলে এই যে তাদের iFixIT, এরপরে যে বাম পাশে 3 লাইন রয়েছে এটাতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে তাদের সার্ভিসগুলো কী কী রয়েছে। এইসব সার্ভিসগুলো তারা দিতে পারে। আপনি বাসায় বসে যদি প্রাথমিকভাবে কোনো ধরনের প্রবলেম ফেস করেন ইলেকট্রনিক কোনো ডিভাইসে, হতে পারে কম্পিউটার, এরপরে রয়েছে আপনার মোবাইল থেকে ইলেকট্রনিক যে কোনো জিনিস ঘরে বসে তাদের ওয়েবসাইটের স্টেপ বাই স্টেপ, এই যে একটু যদি স্ক্রল করে নিচের দিকে আসেন এই জায়গায় যদি আপনি ক্লিক করেন, এখন এখানে দেখেন অনেক জিনিস লেখা রয়েছে। হোয়াট ডু ইউ নিড ফর ফিক্স, আপনি কোন জিনিস ঠিক করতে চান। এই দেখেন ম্যাক, ট্যাবলেট, ফোন, কার, ট্রাক, পিসি, ডেস্কটপ, এরপরে দেখেন আরও অনেক কিছু রয়েছে, গেম কনসোল, পিসি, ল্যাপটপ, ক্যামেরা, এইসব। আপনি এর মধ্যে যেটা দরকার আপনার সেটাতে ক্লিক করে, যদি আমি এটাতে ক্লিক করি, এই যে ফোন কি আসে, এই দেখেন এখানে আসছে ফোন রিপেয়ার, এরপরে কতটা ক্যাটাগরিজ রয়েছে, 7 ক্যাটাগরিজ। এরপর একটু নিচের দিকে যদি যাই, প্রথমে লেখা রয়েছে আইফোন, এরপরে অ্যান্ড্রয়েড ফোন, এরপরে উইন্ডোজ ফোন, আপনি যে ফোন, এরপরে আরও অ্যাক্সেসরিজ রয়েছে। এই দেখেন যেটা আপনি দরকার সেটাতে যদি আপনি ক্লিক করেন, প্রথমে যদি আমি আইফোনে ক্লিক করি, এই যদি আইফোনে ক্লিক করি দেখি কী আসে, এখানে আরও রয়েছে 44টি ক্যাটাগরিজ। এর মধ্যে থেকে আমরা কোন ফোনটি আমার মেরামত করার প্রয়োজন সেটা আমি নিচের দিকে যদি স্ক্রল করি যাই তাহলে দেখতে পাবো লেটেস্ট ফোন 6 প্লাস, এই দেখেন 6 প্লাস রয়েছে। এরপরে আরও যদি নিচের দিকে যাই পাবো, এই দেখেন যদি আমরা এই যে 11 প্রোতে আমরা যদি ক্লিক করি, এখন আপনি দেখেন আপনি এখানে কী করতে চান, এখানে সম্পূর্ণ গাইড দেয়া রয়েছে, যেগুলো আপনি চাইলে প্রাথমিকভাবে হয়তো আপনি সেটা সমাধান করতে পারবেন। তাদের যে সবগুলো স্টেপ যদি আপনি ফলো করেন, প্রথমে দেখেন এটা যদি আপনার ভাঙ্গা থাকে, ব্যাটারি রয়েছে পিছন, যেটা আপনি দেখবেন সেটা আপনি যত নিচে যাবেন তত দেখবেন আপনার কোনটা প্রয়োজন। যদি সাপোজ মনে করেন আপনার স্পিকারের সমস্যা লোয়ার, সেটাতে যদি ক্লিক করেন তাহলে তারপর সেখান থেকে আসবে এবং এখানে বলে দেওয়া হবে কি কি করতে পারবেন বা কিভাবে করবেন, সেটা আপনার বিস্তারিত লেখা রয়েছে। তাদের যদি কেনার প্রয়োজন হয় সেটা কিনবেন, আর সেটা কিভাবে করবেন সেটা দেখে আপনি এখানে সমাধান করতে পারবেন।